নমস্কার বন্ধুরা, ভোজাড্ডায় আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি রান্নাঘরে। প্রচণ্ড গরম পড়েছে, বাচ্চারা খুব জেদ করছে এই গরমের দিনে ওরা কুলফি মালাই খাবে বলে। সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি সবচেয়ে সেরা স্বাদের কুলফি, আর আজকে সেটাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। কুলফি বানানোর জন্য নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক, আমন্ড আর কাজু গুঁড়ো, চিনি, কিশমিশ কুচি, আর নিয়ে নিয়েছি এলাচ গুঁড়ো, আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর লাগবে 1 লিটার দুধ। 1 লিটার মতন দুধ নিয়ে নিয়েছি, সেটা আমি প্রথমে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। আস্তে জালে এইভাবে দুধটাকে নাড়তে থাকবো, 4 ভাগের 3 ভাগ করে নেব। এখানে ধরুন 1 লিটার দুধ রয়েছে, আমি 750 করে নেব, তাহলে অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন দুধটা জাল দিতে দিতে অনেকটা কমে গেছে। এই সময় আমি কিছুটা চিনি দিয়ে নেব। আমি খুব বেশি চিনি দেব না, কারণ আমি এর সঙ্গে কনডেন্স মিল্কও দেবো। কনডেন্স মিল্কের মধ্যেও অনেকটা মিষ্টি থাকে, সে কারণে চিনির পরিমাণটা একটু কম দেব। জাল দিয়ে দেখুন দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমন্ড আর কাজু গুঁড়ো। এই বাদাম গুঁড়ো দিলে পরে কিন্তু কুলফির স্বাদ অনেক বেড়ে যাবে, খুব সুন্দর লাগে খেতে। পুরোটাই দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা কিশমিশ কুচি দিয়ে দেবো। কুলফিতে কিশমিশটা মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এইভাবে হাতা নাড়িয়ে যেতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেব। এখান থেকে কিছুটা দুধ তুলে নিচ্ছি বাটির মধ্যে। এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। গুলিয়ে নেব ভালো করে। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি গাঢ় করে দেবে আমাদের এই দুধের মিশ্রণটা। এইভাবে হাতা চালিয়ে আর একটু শুকিয়ে নেব। এবার দুধটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে। মিশ্রণটাকে ঠান্ডা করে গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আস্তে আস্তে এইগুলোর মধ্যে ঢেলে নেব। প্রচণ্ড মেঘ করেছে, চারিদিক অন্ধকার হয়ে এসছে। খুব তাড়াতাড়ি এই কাজটাকে করে নেব। এরপরে এই মিশ্রণটা 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, 10 ঘন্টা রেখেছিলাম। এই যে দেখুন একেবারে এই গরমের দিনে এরকম বাষ্প বেরোচ্ছে, দেখুন একদম তাড়াতাড়ি করে বের করে নিতে হবে, নয়তো একদম জল হয়ে যাবে।
দেখেছেন কত সুন্দর হয়েছে। রাখি এর মধ্যে। এই দেখো পরশুদিন ভালো আম দেখেছেন? কেমন হয়েছে? দারুণ। নাও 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 নাও। দেখি আমি মেয়ের একটা দিয়ে আসি। কেমন হয়েছে? একদম তাড়াতাড়ি খাও বাবা। কেমন হয়েছে? খুব ভালো। কেমন হয়েছে খেতে? হেব্বি সুন্দর। একদম সত্যি সত্যি রিভিউ দাও। হ্যাঁ ভালো হয়েছে। ভালো হয়েছে, ঠিক আছে। এই যে বাচ্চারাও খাচ্ছে, গলে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।